Good morning everyone. Welcome back to my channel. I'm Anita from Cinnamon with Cloves. আজকে আমি আমাদের লাঞ্চের দুটো খুব সিম্পল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এসেছি। একটা হচ্ছে পটল পোস্ত। তো আমি এখানে পটল ভেজে রেখেছি, দেখো এতে আলু দিচ্ছি না। তো আমি এবার বসাবো। এটা হচ্ছে আমি দিয়ে দিলাম কালো জিরে, এতে দিলাম কাঁচা লঙ্কা, পটলগুলো তো ভাজাই আছে, তো এটা একটু কালো জিরেটা একটুখানি হয়ে যাক, তারপরে আমি এগুলো পটলগুলো এবার দিয়ে দিচ্ছি। আর এই যে আমি পোস্তটা এখানে বাটা আছে, পোস্ত বেটে রেখেছি, এটা জল দিয়ে দিলাম। এতে জল খুব বেশি লাগবে না, বিকজ পটলটা ভাজা আছে। শুধু পটল তো আলু দিইনি এতে, কারণ এটা এমনি ভালো লাগে। আর এতে আমি অল্প করে টমেটো, একটুখানি টমেটো দিয়ে দিচ্ছি, অল্প করে। এবার এতে নুন দেবো, গ্যাসটা একটু কমিয়ে রাখছি। এবার এতে দিচ্ছি নুন। এবার আস্তে আস্তে ঠান্ডা কমে যাচ্ছে, এবার গরমকাল আসছে আবার। তো এখন পোস্ত, তারপরে কড়াইয়ের ডাল, তারপরে টকের ডাল ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আচ্ছা, এইটা এই পাশে যেমন হচ্ছে, ঠিক আছে। এবার এইদিকে আমি এটাকে সরিয়ে দিলাম, এই পটল পোস্তর প্যানটা আমি এইদিকে সরিয়ে দিলাম। এইখানেতে আমি বসাচ্ছি, এটা হচ্ছে আমি মুগের ডালটা সেদ্ধ করা আছে, এটা খালি ছাঁকলে নেব। মুগের ডাল ছাঁকলানোর জন্য আমি এতে ফার্স্টে দিলাম ভালো ঘি, ঘিটা কোথায় গো, ঘি কোথায়? তারপরে দেবো হিং, দিলাম। এবারে এতে দেবো জিরে, দেবো একটা তেজপাতা আর একটা শুকনো কাশ্মীরি লঙ্কা। তো এখানে পটল পোস্তটাও হচ্ছে, এটাতে কিন্তু পটল পোস্ততে আমি কোনো হলুদ দেবো না, কারণ আমার এরকমই ভালো লাগে। এবারে এই যে ডালটা সেদ্ধ করা আছে, মুগের ডালটা এতে দিয়ে দিলাম। এতে দিচ্ছি নুন,
এতে দিলাম হলুদ, আর আমাদের যে মশলাটা যেটা আমি করি সেটা অল্প করে একটু দিলে, পেঁয়াজটা আমি এতে লাস্টে দেবো, তড়কা করে পেঁয়াজ টমেটো তড়কা দেবো, এনে আগে থাকতে পেঁয়াজ আমি দিয়ে নিই। এবার ডালে দেবো হলুদ, নুন, পটল পোস্তটা হয়ে এসেছে। আর ডালে দিলাম অল্প চিনি, চিনি নুন মিষ্টিটা যে যার অ্যাকর্ডিং, এভরিওয়ান ওন টেস্ট, তো এটার ব্যাপারে বলার কিছু নেই। যদিও মুগের ডাল গলে গেছে, তাও একটু কাঁটাটা দিলে আরো ভালো লাগে। এদিকে আমাদের পটল পোস্ত রেডি হয়ে এসছে, আমি একটু নুনটা টেস্ট করে নিই। একবারে পারফেক্ট। এসছে, এটা আর একটু পোস্ত এটা শুকিয়ে যাক, তারপরে এটা নামাবো। ডালে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হয়ে এসেছে। আমি এইবারে কি করব, ডালটা পেছনের গ্যাসে বসিয়ে দিচ্ছি, দিয়ে ডালের তড়কার যে পেঁয়াজটা এবার দিয়ে দেবো। এখানে ভেজে দিয়ে দেবো। এটাও হয়ে এসেছে, এটাও আর বেশি দেরি নেই। তো এতে আমি দেবো ঘি, আজকে দিয়ে দিলাম ঘি। রসুন নেই না যদি, এটা আলাদা কিছু পেস্টটা দিতে পারি, পেস্ট দিলে ভালো হবে। এতে এটা আমি মানে তড়কা দিচ্ছি, তো তো একটু রিচ করে করলে ভালো লাগে। এটা আমি আদা রসুনের পেস্টটা দিলাম, মানে আমি মুগের ডালটার কথা বলছি, অল্প করে দিয়েছি, খুব বেশি দেওয়ার দরকার নেই। এদিকে আমাদের পটল পোস্ত রেডি হয়ে গেছে, এবার ঢেলে ফেলবো। এবার এইটাতে আমি একটু হিং দিয়ে দেবো, যেহেতু এটা ডালে দেওয়া হবে। হিং দিয়ে দিলাম, আর দেবো এতে হচ্ছে কসুরি মেথি, আর একটু পেঁয়াজ, অল্প করে পেঁয়াজকে স্লাইস করে কাটা ছিল, আমি অল্প একটু এতে মিশিয়ে দিলাম, তাতে কি হবে, টেস্টটা ভালো হবে। এবারে ডালটা, এটা ডালের জন্য করছি, এবার এতে একটুখানি আমি টমেটো দিয়ে দেবো অল্প করে। আমাদের পটল পোস্ত ইজ রেডি।
তো আমি এটা তোমাদের দেখাবো। আমি একটুখানি জল একটু রাখছি, বিকজ এটা টেনে নেবে পরে। খুব সুন্দর ফ্লেভার আসছে এই মানে ডালের, এইটা যে আমি তরকাটা যেটা করছি খুব সুন্দর ফ্লেভার আসছে। তো আওয়ার পটল পোস্ত ইজ রেডি। এটা আমি তোমাদের সামনে এবার ঢেলে দেখাচ্ছি। গ্যাস অফ করে দিলাম। এবার ওকে আমি ঢেলে তোমাদের দেখাচ্ছি। This is our lunch recipe, পটল পোস্ত। এটা বাঙালির মানে খুব পপুলার খাবার বাঙালিদের। সো আমিও বাঙালি, আমিও খেতে খুব ভালোবাসি। দেখো আমি তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। দিস ইজ সো টেস্টি, ভাত আর ডালের সঙ্গে। ওকে, তো এটা কমপ্লিট হয়ে গেল। এইবার আমি ডালের যে তরকাটা, এবার এখানে দেবো একটু কাশ্মীরি মির্চ, হয়ে গেল। আর দিচ্ছি আমার হোমমেড মশলা একটুখানি। ব্যাস হয়ে গেল ডালের তরকা। দেখো কালারটাও কত ভালো এসেছে, যদিও আমার এই প্যানটা খুব পুরনো। ওকে, নো প্রবলেম। তো এবারে আমি ডালটা, এইদিকে দেখো ডালও হয়ে গেছে। আমি নুন মিষ্টিটা একবার চেক করে নিচ্ছি কিরকম ঠিক আছে কিনা, আমি ঠিক দিয়েছি কিনা একবার দেখে নিচ্ছি। এতে লাগবে একটু নুন, নুন কম আছে। এবার এই যে ডালের তরকাটা বানিয়েছি এটা আমি এখানে দিয়ে দিলাম। এইটার জন্য ডালটা খেতে আরো টেস্টি হবে। মুগের ডাল, প্লেন মুগের ডাল উইথ সো টেস্টি তরকা, অ্যান্ড দিস ইজ সো টেস্টি ফুড। এটাও বাঙালির প্রিয় খাবার। ওকে, সো টুডে আওয়ার লাঞ্চ রেসিপি, মানে দুটো আইটেম আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইখানে দিয়ে দেবো আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমি এবার গ্যাস অফ করে দিচ্ছি। এবারে আমি এখানে এটা ঢেলে দেবো। ব্যাস কমপ্লিট। সো ফ্রেন্ডস, আমি উপর থেকে আর একটু ধনিয়া পাতা আমি গার্নিশ করে দিলাম। ওকে, এই ডালটা মুগের ডালটার সঙ্গে ছিল কড়াইশুঁটি, যেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। মুগের ডাল উইথ কড়াইশুঁটি, ধনিয়া পাতা অ্যান্ড অলসো সো টেস্টি তরকা। দেখো এটাও ছিল আমাদের লাঞ্চের রেসিপি। আমি দুটো রেসিপি আজকে মানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলো আমাদের লাঞ্চের রেসিপি। তো যদি তোমাদের ভালো লাগে আমার রেসিপি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার উইথ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি। টেক কেয়ার অল মাই ফ্রেন্ডস, লাভ ইউ অল অ্যান্ড বাই বাই।